হে গাইস, আমি তোমাদের মধ্যবিত্ত সৈকত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকবে না, এবং ভালো থাকাটা খুব জরুরি, আর এখন তো বেশি করে জরুরি। গাইস, গলি থেকে বুঝতে পারছো এখন আমি রয়েছি নর্থ কলকাতাতে। দেখো একদম সরু সরু গলি, সরু সরু অনেক পুরনো ঐতিহ্যশীল বাড়ি। এখন এসছি অ্যাকচুয়ালি বাবানের কাছে, ভাইয়ের কাছে এসছি। তো যাবো প্রথমে বাগবাজার ঘাটে। ভাইয়ের এখানে আজ রাত্রিবেলা থাকবো। অ্যাট ফার্স্ট যাই বাগবাজার, ভাই বলতে এই যে বাবান বাবান বাবান, এই যে বাবা অনেকদিন পরে আমার ব্লগে আছে ও। তো আস্তে আস্তে এখান থেকে যাই হাঁটতে হাঁটতে বাগবাজার। ব্যাক ক্যামেরা একবার দেখাই তোমাদের রাস্তাটা জাস্ট। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো সরু গলি রাস্তা, ফাটাফাটি ব্যাপার একদম। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম সরু থেকে সরুতম হয়ে যাচ্ছে গলিটা। বাড়িতে দেখতে পাচ্ছ গাছপালা বেরিয়ে গেছে, মানে কত পুরনো বাড়ি দেখলেই বোঝা যাচ্ছে পুরো একদম। যাই হোক, খুব ভালো লাগছে। তো কতক্ষণ লাগবে এখান থেকে বাগবাজার? আমাদের হাঁটাতে 15 মিনিট, 10-15 মিনিটই লাগবে, কারণ আমরা বহুত হাঁটতে পারি। যাই হোক, বাগবাজার ঘাটে যাই। এই দেখো তো এখন হাতিবাগান মার্কেটের উপর দিয়ে যাচ্ছি আমরা বাগবাজারের দিকে। হাঁটতে হাঁটতে পুরো জমজমাট মার্কেট দেখতে পাচ্ছ। হাতিবাগান মার্কেট অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এলাম, মানে এরকম হেঁটে, গাড়িতে হয়তো গেছি অনেকবার, বাট হেঁটে এরকমভাবে ফার্স্ট টাইম। দেখতে পাচ্ছ সব গড়িয়াহাটের মতো ফিল আসছে, পুরো চারিদিকে দোকান। Tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long. তো এখন এসে গেছি বাগবাজার ঘাটে, মানে বাগবাজার স্টেশন দেখতে পাচ্ছি, এই যে বাগবাজার স্টেশন। বাগবাজারে এসে গেছি, কিন্তু একটা কথা বলার আছে। আমরা বাগবাজারে এসেছি, পুরো রাস্তা দিয়ে এলাম হাফ প্যান্ট পরে। এই যে মোটিভেশনটা পেয়েছি আমি ভাইয়ের থেকে মোটিভেশন পেয়েছি। হাফ প্যান্ট পরেই থাকে ও, সারা শীতকালে হাফ প্যান্ট পরে থাকে, আর আমি আজকে মোটিভেশন পেয়ে গেছি, হাফ প্যান্ট পরে চলে এসেছি। এইভাবে ব্লক করা যায়। আর এদিকটাতে একটু মানে ঠান্ডাটা কম আছে, ওই জন্য আমিও হাফ প্যান্ট পরে গেলাম। মজা লাগলো হাফ প্যান্ট পরে আসছি। অবশ্যই হাফ প্যান্ট পরে হাঁটতে ভালো লাগে। সোয়েটারটা কোমরে বাঁধা আছে, ঠান্ডা লাগলে অবশ্যই সোয়েটারটা পরে নেবো। আর হাফ প্যান্ট পরে হাঁটতে কমফোর্টেবলি হাঁটা যায়। To watch your blue eyes fade to gray as you fade away. আমাদের বাগবাজার ঘাটে, মানে আমাদের বলছি, মানে এই বাগবাজারে এই ঘাটে আমাদের স্লিপ ফিল্মস অ্যান্ড এন্টারটেনমেন্টের আবেগী মনটা এখানে শুট হয়েছে। লিংকটা কমেন্ট বক্সে থাকবে। আর দিতে হবে তাহলে, মনে করে দিতে হবে। যাই হোক, এখানে শুট হয়েছে। তো পুরোনো লোকেশনে এলাম, বেশ ভালো লাগছে। প্রাইভেট জায়গা দেখানো যাবে না, কবুতরা বসে আছে তো অ্যাকচুয়ালি, তাই জন্য মানে বাবা না খুব কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি আমার কষ্ট হচ্ছে। সিঙ্গেল মানুষদের কষ্ট হওয়াটা স্বাভাবিক, কারণ সবাই এখানে মিঙ্গেল, আমরাই সিঙ্গেল। ব্রহ্মচারী বজরঙ্গবলী ভক্ত। অন্ধকারে গাছের আড়ালে, মানে এমনি বন্ধুরা গল্প করছে, বাজে কিছু না, গল্প করছে, বাজে কিছু। আমাদের ফ্যামিলি চ্যানেল, ফ্যামিলি কন্টেন্ট, ওটাই তো বলছি, বাজে কিছু না, গল্প করছে। যাই হোক, আমরা দুই ভাই এসেছি গল্প করতে। তো ঘুরতে এসেছি, অনেকদিন বাদে গেট টুগেদার হচ্ছে। হ্যাঁ, বাবার সাথে দেখা হলো অনেকদিন পরে। ভাইফোঁটাতে লাস্ট হয়েছিল দেখা, কিন্তু ভাইফোঁটাতে খুব কম সময়ের জন্য। যাই হোক, একটুখানি এখানে বসবো, আড্ডা মারবো, তারপর আবার রুমে গিয়ে ডিনার করবো। আজকে আর বাড়ি ফিরবো না, ট্রেন যাচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছ গঙ্গার ধারে দাঁড়িয়ে রয়েছি, মনোরম পরিবেশ, একদম শান্ত হয়ে রয়েছে। দূরে আজান দিচ্ছে, আজানের ওটা কি বলে, আজানের ধ্বনি ভেসে ভেসে আসছে, খুব ভালো লাগছে। নদীর ধারে দাঁড়িয়ে রয়েছি আমরা, এখানে কিছুক্ষণ থেকে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো, রুমে চলে যাবো। কিন্তু খাবার নিয়ে যেতে হবে। ভাই আমাকে রেখেছিস মানে, কিন্তু খাওয়া দাওয়াটা যাই হোক, খাওয়া দাওয়াটা করতেই হবে। যাই হোক, গঙ্গার ধারে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, বেশ ভালো লাগছে পরিবেশটা। নতুন এই দাড়ি চুলটা কিরকম লাগছে, এত ছোট চুল আমি জীবনে প্রথমবার কাটবো। আচ্ছা, ওর লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিতে হয়। অর্পণের লুকটা কেমন লাগছে? আমাদের আবেগী মনটা এখানেও শ্যুট হয়েছে, ওই জন্য এখানটা দেখতে এলাম। জায়গাটা আগের মতোই রয়েছে, মা দুর্গার মূর্তিটা রয়েছে। এই জায়গাটা দাঁড়িয়ে শ্যুটটা হয়েছিল। এই জায়গাটা না ছিল, নোংরা হয়ে আছে। এই জায়গাটা এত নোংরা ছিল না, আমরা যখন শ্যুট করেছিলাম এই জায়গাটা ক্লিয়ার ছিল। এই জায়গাটা, এই দেওয়ালটা দাঁড়িয়ে হেলান দিয়ে শ্যুটটা হয়েছিল। এই যে মা দুর্গাকে ফোকাস করা হয়েছিল। আবেগী মন, তোমরা যারা দেখেছো আবেগী মন, তারা দেখলেই বুঝতে পারবে, ওই জন্য জায়গাটা দেখতে এলাম। Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the... হ্যাঁ, তো গাইস আমরা বাগবাজার থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি ডিনার কিনতে। ডিনারে দেখি কি পাওয়া যায়।
বাবানে নিয়ে যাচ্ছে, বাবানের এলাকা মানে বাবান এখানে যেহেতু থাকে ও চেনে জানে। আমি এদিকটা খুব কম চিনি, অ্যাকচুয়ালি আমি উত্তর কলকাতাটা খুবই কম চিনি। এটা অবশ্য সেন্ট্রাল কলকাতা। হ্যাঁ একদম সেন্ট্রাল কলকাতা। আর প্রথম কলকাতা যেটা হয় সেটা 3টে জায়গা নিয়ে, সুতানুটি, গোবিন্দপুর আর কলকাতা, এটাই মেন কলকাতা। আচ্ছা আচ্ছা। আমরা যাচ্ছি এখন খাবারের সন্ধানে। এই যে শীত পড়ে গেছে ওইদিকে দেখতে পাচ্ছ, মানে যত সব নেপালিরা সব ওইখানে সোয়েটার নিয়ে বসে গেছে। এখানে শাল সব কিছু, জ্যাকেট। এটা নেপালি মার্কেট? হ্যাঁ নেপালি মার্কেট। আচ্ছা শীতের বেলাটা হ্যাঁ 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 সব চ্যাংচুং, সব চ্যাংচুং। ওই সরি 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 সরি, দোকানদারকে বলছি চ্যাংচুং। যাই হোক, পুরো দেখলেই বুঝতে পারবে পুরো একদম মার্কেট। Goes up in my brain, all of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in it. গাইস, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মস্থান নাকি বাড়ি? জন্মস্থান বাড়ি, পেছনে বাড়ি। এখানে লেখা আছে ওই এটা স্ট্যাচুটার নিচে লেখা আছে এই যে স্বামী বিবেকানন্দের জন্মস্থান বাড়ি। মিউজিয়াম হয়ে গেছে এখন একটা মিউজিয়াম হয়ে গেছে, মানে জিনিসপত্র ব্যবহার যেগুলো করেছে সেগুলো রয়েছে। হ্যাঁ এখানে বাড়ি, এই যে লেখা আছে স্বামী বিবেকানন্দ ওয়াজ বর্ন ইন দিস হাউস অন 12 জানুয়ারি 1863। 1863 সালের 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দ এই বাড়িতে জন্মগ্রহণ করেন। যে পেছনে বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, স্মরণীয় জায়গা। তো দেখতে পাচ্ছ গাইস, খুব ঐতিহাসিক স্থানে সামনে দিয়ে যাচ্ছি হেঁটে, খুব ভালো জায়গাটা। নর্থ কলকাতা মানে ইতিহাস, জয় মোহনবাগান। জয় মোহনবাগান। আমি সাউথ কলকাতা থাকি কিন্তু জয় মোহনবাগান। I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? তো আমরা রাত্রেবেলা বিরিয়ানি খাবো। বিরিয়ানি নেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ, মুঘল রাসই। হ্যাঁ মুঘল রাসই থেকে বিরিয়ানি নিলাম। রুমে গিয়ে বিরিয়ানিটা খাবো, তোমাদের দেখাবো বিরিয়ানিটা কেমন, খেয়েও বলবো কেমন খেতে। তো এবার আস্তে আস্তে রুমে যাই, আর ঘুরবো না, আর হাঁটবো না, অনেকটা হাঁটা হয়ে গেছে। এই যে রুমে এসেই অ্যাট ফার্স্ট খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। বিরিয়ানি প্যাকেট নিয়ে বসে দেখতে পাচ্ছ, বিরিয়ানিটা জাস্ট খুললাম প্যাকেটটা, দেখতে পাচ্ছ রাইসটা ওপর রাইস। তো এবার বিষয়টা খেয়ে দেখবো, প্যাকেটটা হালকা করে খুলে নিই যাতে খেতে অসুবিধা না হয়। ভাই হেল্প করে দিচ্ছে খোলার জন্য। তো এবার খাই বিষয়টা। এই যে জাস্ট এই রাইসটা দেখতেই পাচ্ছ, একদম পুরো ঝুড়ি ঝুড়ি রাইস। খেয়ে দেখি জিনিসটা কেমন। ভালো বিরিয়ানি, ভালো, প্রাইস অনুযায়ী ঠিকঠাক। মুঘল রাসই থেকে নিলাম 80 টাকার বিরিয়ানি। মানে এখনকার দিনে চিকেন বিরিয়ানি বাইরে থেকে কিনতে গেলে 100-110 তো পড়েই, 120 তো পড়েই, মানে ঠিকঠাক। কিন্তু এটা 80 টাকার হিসাবে নো ডাউট খুবই ভালো থাকে, মানে টেস্টটা খুব ভালো। এই রাইসটার মধ্যে দেখতে পাচ্ছ একটা আলু আছে, এরকম বড় সাইজের একটা আলু আছে। চিকেনটা দিই, ও লেগ পিস চিকেন আছে, বেশ ভালোই সাইজটা চিকেনের। তো এই যে আলুটা দেখতে পাচ্ছ একদম সফট। রাইসটার সাথে আলুটা নিয়ে জাস্ট এই বাইটটা নিতে হবে। বেশ ভালো চিকেন লেগ পিস। চিকেনটা হালকা খাওয়ার মাত্র খুলে এলো, মানে কুকটা ভালো হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। কি বাবা? ভালো না? মানে ও এখানে খায়, এই বিরিয়ানি খায়। আমি ফার্স্ট টাইম খেলাম দোকানের বিরিয়ানি। আমি বিরিয়ানি খেলে এই দোকান থেকেই খাই। হ্যাঁ, বিরিয়ানি খেলে এই দোকান থেকেই খাই। না ভালো। হ্যাঁ তো গাইস, ভিডিওটা যদি থাকবে ভালো লাগলে কি করতে হবে, তোমরা লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিতে হবে। সকালে বাড়ি এসে ভিডিওটা শেষ করছি, কালকে রাত্রে ভিডিওটা শেষ করিনি। আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে নতুন হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দিতে ভুলে যাবে না। আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সো আমি তোমাদের মধ্যে দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন, টাটা, বাই বাই। Well then baby, have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't